আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং একটা টপিকের উপর হতে চলেছে, যেটা কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। সো কি সেই টপিক সমস্ত কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মধ্যে। বাট তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তাহলে যেটা হবে, আমি যখন কোনো নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে দেখতে পারবেন এবং কোনো ভিডিও আপনার মিস হবে না। ওকে, নর্মালি ট্রেনে যারা যাতায়াত করেন বা ট্রেন লাইনের পাশ দিয়ে যারা হাঁটাহাঁটি করেছেন তারা নিশ্চয়ই এই বক্সটা দেখতে পেয়েছেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে যে এই বক্সটার অ্যাকচুয়ালি কাজ কি। আমারও অনেক কিউরিওসিটি ছিল এবং অনেক ধরনের ধারণা ছিল যে এই বক্সটা দিয়ে কী করে। আমি ভাবতাম যে এই বক্সটায় হয়তো কারেন্টের কোনো একটা কাজ হয়, যেহেতু ট্রেন কারেন্টে চলে, সো যার জন্য কোনো হয়তো কাজটা হয়, মেন সুইচ কিছু একটা থাকতে পারে যেটা বন্ধ করলে কারেন্ট চলে যাবে। সো এরকম একটা ব্যাপার আর কি ভাবতাম। কিন্তু যেটা জিনিস মানে অ্যাকচুয়াল যে কাজ ওই বক্সটা, সেটা জানলে আপনি অনেক অবাক হয়ে যাবেন যে আসলেই এই বক্সটা এই কাজ করে। তো সেটা জানার আগে নামটা জেনে নিই যে এই বক্সটার নাম কি। এই বক্সটার নাম হচ্ছে অ্যাক্সেল কাউন্টার বক্স। নাম শুনেই অনেকে একটু আইডিয়া পেয়ে গেছেন যে কিছু একটা কাউন্ট করে। কি কাউন্ট করে? অ্যাক্সেল কাউন্ট করে, ঠিক আছে? আর এর মধ্যে একটা স্টোরেজ ডিভাইস টাইপের থাকে, প্লাস এর মধ্যে আরও একটা জিনিস থাকে, সেটা হচ্ছে অ্যালার্ম থাকে। মানে বলতে গেলে এই মেশিনের মধ্যে পুরোটাই অটোমেশন কাজ করে। বেসিক্যালি অ্যাক্সেল কাউন্টার বক্স কি করে, এটা নর্মালি মোটামুটি 3 থেকে 5 কিলোমিটারের মধ্যে, মানে এরকম গ্যাপে গ্যাপে দেখবেন যে রয়েছে, ঠিক আছে? মোটামুটি 3 থেকে 5 কিলোমিটারের মধ্যে আপনি পাবেন, তার থেকে বেশি দূরত্বে কিন্তু এটা রাখা হয় না। তো এই অ্যাক্সেল কাউন্টার অ্যাকচুয়ালি অ্যাক্সেলগুলোকে কাউন্ট করে, বা বলতে পারেন যে ট্রেনের যে চাকা রয়েছে সেই চাকাগুলোকে কাউন্ট করে। এবার এই কাউন্ট করার পেছনে কিন্তু একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে রেলের মোটামুটি 10টা 12টা বগি থাকে, 9 বগি 12 বগি এরকম ট্রেনগুলো হয়, তার বেশিও হতে পারে, যেগুলো মালবাহী ট্রেন যেগুলো রয়েছে বা দূরপাল্লা ট্রেনে হতে পারে। এবার ব্যাপার হচ্ছে যে এই যে ট্রেন সেটা চালুর সময় মানে যখন শুরু হচ্ছে তখন কতগুলো চাকা রয়েছে সেটা কিন্তু প্রথমে অ্যাক্সেল কাউন্টার আগে থেকেই সেটাকে মেপে নেয় যে মোটামুটি 50টা চাকা রয়েছে বা 52টা চাকা রয়েছে, এই ট্রেনটা যাত্রা শুরু করলো। এইবার ধরুন এমন একটা ঘটনা ঘটলো যার ফলে এমন হতেই পারে যে ট্রেনের কোনো একটা বগি হয়তো ছুটে গিয়েছে, অর্থাৎ হয়তো পেছনে যে লাস্টের বগিটা সেটা হয়তো খুলে চলে গিয়েছে, যে সামনে ড্রাইভার সে হয়তো বুঝতেই পারলো না। তো এই সময় কিন্তু পেছন থেকে যে ট্রেনটা আসছে সেটার সাথে কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটতেই পারে। অর্থাৎ এখন যদি ম্যানুয়ালি কেউ যদি খবর দেয় ফোন করে, আরে ভাই এরকম একটা ট্রেনের বগি ছুটে গেছে, তো সাধারণ মানুষ ধরুন বুঝতে পারবে না অতটা। ধরুন একটা ফাঁকা মাঠের মধ্যে একটা বগি পড়ে রয়েছে, ঠিক আছে? সাধারণ মানুষ অতটা বুঝতে পারবে না, ওইখানে আশেপাশে যারা রয়েছে পুলিশের সাথে খবর দেবে, তারপর ওখানে খবর দেবে, ততক্ষণে কিন্তু অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারে। এই যে অ্যাক্সেল কাউন্টার রয়েছে, এটা প্রতিটা অ্যাক্সেল কাউন্টার বক্সে কিন্তু মাপা শুরু করে। অর্থাৎ যখনই কোনো অ্যাক্সেল কাউন্টার পার হয় তখনই কিন্তু ওইখানে স্টোরেজ ডিভাইসে স্টোর হয়ে যায় যে কতগুলো চাকা ছিল। তারপর যখন নেক্সট জায়গায় পৌঁছায় তখনও কিন্তু মেপে দেখা যায় কতগুলো চাকা ছিল, ঠিক আছে? তো এরকম করতে করতে ধরুন এরকম কোনো দুর্ঘটনা হলো, ট্রেনের কোনো বগি মানে খুলে গিয়েছে বা কামরা খুলে গিয়েছে, তো সামনের যখন অ্যাক্সেল কাউন্টার বক্সের সামনে পৌঁছাবে তখন কিন্তু সেটা ধরা পড়ে যাবে। আরে আগের অ্যাক্সেল কাউন্টারে তো ছিল হচ্ছে 52টা, এবার ধরুন খুলে হয়ে গেছে 48টা। আর তখনই কিন্তু ওই অ্যাক্সেল কাউন্টার বক্স থেকে একটা সংকেত চলে যায় সামনের স্টেশনে এবং পেছনের স্টেশনে। তখন যে স্টেশন মাস্টার রয়েছে বা স্টেশনে যারা কর্মকর্তা রয়েছে তারা বুঝে যায় যে এই অ্যাক্সেল কাউন্টার থেকে এই অ্যাক্সেল কাউন্টারের মাঝখানে যে জায়গাটা, এইখানে কোনো একটা সমস্যা হয়েছে, যার ফলে কিন্তু এরকম একটা ব্যাপার ঘটেছে। এবার তখনই বুঝে যায় যে এখন রেড লাইট অন করতে হবে। সো অটোমেটিকভাবে রেড লাইট অন হয়ে যায় এবং ট্রেনের যে যাতায়াত সেটা কিন্তু বন্ধ হয়ে যায়, এবং তারপরে সেটা ফিক্স করার পরে আবার সেটা চলাচল শুরু করে। তো এইটা হচ্ছে ব্যাপার যে অ্যাক্সেল কাউন্টার বক্সের কাজ কি। তো যারা এতদিন ধরে দেখেছেন রেড লাইনের পাশ দিয়ে হাঁটার সময় একটা অ্যালুমিনিয়ামের বক্স টাইপের রয়েছে বা বিভিন্ন জায়গায় দেখেছেন, ট্রেন থেকে দেখেছেন, তো অ্যাকচুয়ালি এটার কাজ হচ্ছে এটাই, ওই জন্য এত ঘন ঘন লাগানো থাকে। তো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে এই বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। থ্যাংক ইউ সো মাচ ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।